মাদারবোর্ডের সাথে পাওয়ার সুইচ, রিসেট সুইচ, পাওয়ার এলইডি, এইচডিডি এলইডি, ইউএসবি কানেকশন এবং অডিও কানেকশন। এই কানেকশনগুলো কিভাবে লাগাতে হয় সে বিষয়ে আমি বিস্তারিত দেখাচ্ছি। এখানে পিনগুলিকে কালার করে সেপারেট করা হয়েছে। 2 এবং 4, 6 এবং 8, 1 এবং 3, 5 এবং 7 এভাবে জোড়া বেঁধে রাখা হয়েছে। এখানে 2 এবং 4 পাওয়ার এলইডি, 6 এবং 8 এটা হচ্ছে পাওয়ার সুইচ, 1 এবং 3 এইচডিডি এলইডি, 5 এবং 7 রিসেট সুইচ। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকবার দেখা দিচ্ছি। 2 এবং 4 পাওয়ার এলইডি, 6 এবং 8 পাওয়ার সুইচ, 1 এবং 3 এইচডিডি এলইডি, 5 এবং 7 রিসেট সুইচ। আরও নিকট থেকে ক্লিয়ারভাবে দেখাচ্ছি। 6 এবং 8 যে পাশে একটা ঘাট নাই সে পাশে হবে পাওয়ার সুইচ এবং ঠিক তার অপোজিট সাইডে হবে রিসেট সুইচ। পাওয়ার সুইচের অপোজিট সাইডে রিসেট সুইচ। এবং পাওয়ার সুইচ বরাবর ওই একই সাইডে 2 এবং 4 পিনকে পাওয়ার এলইডিতে সংযোগ করতে হবে এবং পাওয়ার এলইডির অপোজিট সাইডে 1 এবং 3 যে পিন দুটি, এই দুটিতে এইচডিডি এলইডি সেট করতে হবে। এভাবে যদি আমরা একবারে সেট করি তাহলে আমাদের কোনো প্রবলেম থাকবে না, একবারে আমরা সঠিকভাবে কানেকশন দিতে পারবো। এখন ইউএসবি কেবল কানেকশন দেওয়ার জন্য যে পোর্টটা সেটা আমরা দেখতেছি। ইউএসবি কানেকশন দেওয়ার জন্য মাদারবোর্ডের যে পিনগুলিতে ইউএসবি লেখা আছে ওইখানে এই পিনটি সেট করতে হবে। এখানে একটা ঘাট নাই, যেখানে ওই ঘাটটা নাই ওই বরাবর ফাঁকা রেখে সোজা যদি আমি চাপ দেই তাহলে অবশ্যই সেট হয়ে যাবে। আরেকবার দেখা দিচ্ছি। এটা হচ্ছে ইউএসবি কেবল। এখানে দেখেন একটা নাই, যেখানে নাই ওই সেম বরাবর 9 নম্বর পোর্টটা নাই, ওইখানে ওই ফাঁকা পোর্টটা রেখে সোজা চাপ দিয়ে দিলাম। এখন এইচডি অডিও কানেকশন। অডিও কানেকশনটা কিভাবে সেট করতে হয় সেটা দেখাচ্ছি। এর মাঝখানের দিকে একটা পোর্টে পিন নাই, যেটা আমরা 8 নম্বর পোর্ট বলে থাকি। ওই বরাবর ফাঁকা রেখে সোজা চাপ দিলে এটা সেট হয়ে যাবে। এইচডি অডিও পিন 8 নম্বর পোর্টটা বিলং থাকে। থ্যাংক ইউ ফর ওয়াচিং। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।